আসসালামু আলাইকুম। মেডিকেয়ার ওয়াশ 24 এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব নতুন একটি টপিক, সেটা হচ্ছে কাশের সিরাপ। সবচেয়ে ভালো সিরাপ হচ্ছে তুস্কা সিরাপ। তুস্কা সিরাপ সম্পর্কে আজকে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে একটি কথা বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। কথা না বাড়িয়ে শুরু করা যাক। তুস্কা সিরাপটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি সিরাপ। সিরাপটি আগে পাওয়া যেত তুস্কা নামে, কিন্তু বর্তমান মার্কেটে তুস্কা প্লাস নামে এটি অ্যাভেলেবল রয়েছে। এই তুস্কা প্লাস সিরাপটি হচ্ছে এক্সপেক্টোরেন্ট গ্রুপের একটি ওষুধ। এটি অত্যন্ত ভালো একটি কার্যকারী ওষুধ। এই সিরাপটিতে রয়েছে গুয়াইফিনিসিন বিপি 100 মিলিগ্রাম, লেবোমেন্থল বিপি 1.1 মিলিগ্রাম, রয়েছে ডাইফিন হাইড্রোমিন হাইড্রোক্লোরাইড বিপি 14 মিলিগ্রাম। এটি ব্যবহার হয় মূলত, এটি বুকে জমাট বাঁধা শ্লোমাদি বের করে দেয়। কফ ও ঠান্ডাজনিত অন্যান্য উপসর্গ উপশম করে। এই ওষুধটির মূল্য, এই ওষুধটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 80 টাকা। এখন আসি সেবন। এই সিরাপটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে 3 বার। আবারও বলছি, এই সিরাপটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে 3 বার। এই সিরাপটি 6 বছরের নিচে কোনো বাচ্চাদেরকে সেবন করা উচিত নয়। 6 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে 1 চামচ করে সেবন করতে পারেন, 1 চামচ করে 3 বার সেবন করতে পারেন। এই ওষুধটি কোন রোগীদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত সেগুলো হচ্ছে, যে সমস্ত রোগীর যৌতুকিত্বের সমস্যা রয়েছে ও প্রোস্টেট রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। গাড়ি ও বাড়ি যন্ত্রপাতি চালানোর ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। কোনো অবস্থাতে এই ওষুধটি গর্ভাবস্থায় সেবন করা যাবে না।